Assalamualaikum guys, how are you all everyone? Welcome to my official YouTube channel Habibur Rahman and you are watching another brand new video. So guys, এখন কিন্তু rainy season না, but without update and সকালবেলা ঘুমে থাকা অবস্থায় মানে মেবি স্বপ্নে দেখতেছি বাট উঠার পরে দেখতেছি বাস্তবেই হিউজ পরিমাণে যেটাকে আমরা তুফান বলি মানে ঝড় তুফান অবস্থা খারাপ। এখন মানে সবকিছু আপনাদেরকে দেখাবো মানে কিরকম অবস্থা। এন্ড দেখেন এটা এন্ড এখন হচ্ছে মেবি 17 রমজান কিংবা 18 রমজান। সো ভিডিওটা আপনারা দেখতেছেন 20 রমজান কিংবা 21 রমজান। সো লেটস সি কিছু দৃশ্য ধারণ করি আপনাদের জন্য এন্ড আপনারা দেখেন হিউজ পরিমাণ ঝড় তুফান হইতেছে। সো গাইস ওইটা দেখেন। দেখতে দেখতে আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এন্ড যদিও পিছনে দেখতেছেন হিউজ পরিমাণে বৃষ্টি হইতেছে। সো আজকের জন্য এখানে গাইস, হ্যাভ ফান, পিস, আসসালামু আলাইকুম।